হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি যাচ্ছি কাপাসিয়া, সাথে যাচ্ছে আমার ব্যাগ, আমার ফোন এবং আমার ক্যামেরা। আজকে আমার সাথে তোমরা যা যা দেখবে, কাপাসিয়ার সবচেয়ে বড় মসজিদ, বড় বাজার, বড় ব্রিজ এবং কাপাসিয়ার ঐতিহ্য এবং মানুষের জীবন। তো চলো শুরু করা যাক। আমি চট করে ব্যাগটি গুছিয়ে নিলাম, রওনা দিলাম শ্রীপুর বাজারে। শ্রীপুর গিয়ে দেখি এক মামার সাথে দেখা হলো। কে সে মামা, চিনতে পারবে? ট্রেন মামা। এই ছোট সময় মায়ের কাছে শুনলাম ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? কিন্তু সেই মামার বাড়িটা তো এখনো খুঁজে পেলাম না। অটো স্টেশন থেকে একটা সিএনজি নিলাম, উঠে বসলাম। প্রচন্ড গরম, তার সাথে গাড়ি ছাড়ার অপেক্ষা। কিন্তু ভিদিবাম, আমি মাত্র একজন, নিয়ে কি আর গাড়ি ছাড়বে? যাই হোক, অপেক্ষা পালা শেষ। গাড়িতে 4 জন নিয়ে রওনা দিলাম কাপাসিয়ার দিকে। সব গরম যেন এক নিমিষেই ঠান্ডা। গাড়ির সাইডের থেকে আসা বাতাস আমাকে মুহূর্তেই ঠান্ডা করে দিল। চলতে চলতে আমি এসে পড়লাম গুসিঙ্গা বাজারে। গুসিঙ্গা বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। শীতলক্ষা নদীর পাশে গড়ে উঠেছে বহু বছর পুরানো এই বাজার। আমরা বাজার ছেড়ে আবার চলতে শুরু করলাম। আমরা বনের ভিতর দিয়ে চলতে শুরু করলাম। দুই সাইডের যে মনোরম পরিবেশটা অনেক সুন্দর। আমরা প্রায় 15 মিনিট জার্নি করার পর আমরা পৌঁছালাম কাঙ্ক্ষিত কাপাসিয়া বাজারে। একটা 3 চাকার অটোতে চেপে ঘুরতে শুরু করলাম কাপাসিয়ার শহরে। শহরটা ছোট বড় অসংখ্য দোকান দিয়ে সাজানো। আমি বেশ উপভোগ করলাম। দেখলাম এখানে অটো রিক্সার রাজত্ব। পরিবহনে কিছু ট্রাক, লরি ছাড়া সবগুলো অটো। গরম পড়লো, তার উপর আবার অটো ছেড়ে হাঁটা, প্রচন্ড পানি তৃষ্ণা। যাই হোক, ঘুরতে ঘুরতে পেলাম আখের রসের দোকান। কাপাসিয়া উপজেলার প্রচুর আখ উৎপাদিত হয়। খেলাম, মামা আখের রস কত করে? মামা বলল 20 টাকা। চট করে 1 গ্লাস আখের রস নিয়ে নিলাম। মোটামুটি মিষ্টি ছিল, তেমন মিষ্টি ছিল না। যাই হোক, তৃষ্ণাটা তো মেটানো গেল। হাঁটতে হাঁটতে চলে এলাম বাজারের দিকে। প্রচুর ফল দেখতে পেলাম। আসলে এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই এখানকার স্থানীয় মানুষের উৎপাদিত। কৃষকের কাছ থেকে ছোট ব্যাপারীরা কিনে এনে ছোট ছোট দোকান দেয়, আবার কিছু কিছু কৃষক নিজেই বাজারে নিয়ে আসে। এই ফলটি হচ্ছে কদবেল। এটি আমাদের দেশে প্রায় সব জেলায় পাওয়া যায়। Sitting in the basement apartment I rented with you, remembering the holiday party we had with the crew. Romeo was roaming the garden. Saturday was spent in a parking lot. Gave it all we got. It was so with you. Following the leader down 8th Street to get what we can. আমি এখন চলে আসছি কাপাসিয়া ব্রিজে। ব্রিজটি দেখতে অনেক সুন্দর। এটি শীতলক্ষা নদীর উপরে অবস্থিত, আর এটির নাম হচ্ছে ফকির মজনু সাহা ব্রিজ। ব্রিজটি অনেক সুন্দর। ব্রিজটি এই পাশের ওই পাশে মানুষের জীবনযাত্রার মান বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এটি একটি দর্শনীয় স্থানও বলা যেতে পারে। বিভিন্ন ফেস্টিভ্যাল দিন যেমন ঈদুল আজহা, ঈদুল ফিতর, এছাড়া যে সরকারি
ছুটিগুলো থাকে সেগুলোই এই ব্রিজে প্রচুর পরিমাণে মানুষ হয় এবং সবাই ঘুরতে আসে।